গভীর এক বনভূমি, যেখানে প্রতিটি সকালই নবজন্মের মতো। সূর্যের প্রথম আলোয় ঝলমল করে গাছের পাতা, আর পাখিরা নেমে আসে নদীর ধারে জলপান করতে। এমন এক শান্ত সকালে বিশাল এক বটগাছের ডালে বসে ছিল কালো রঙের এক কাক। নাম তার কালু। কালু ছিল অরণ্যের অন্যতম চতুর পাখি। সে কখনো বেশি কথা বলতো না, কিন্তু চারপাশে কি ঘটছে তার দিকে সদা সতর্ক নজর রাখত। অন্য কাকদের তুলনায় একটু বেশি কল্পনাপ্রবণ ও চিন্তাশীল ছিল সে। মাঝে মাঝে সে ভাবত, জীবনটা যদি একটু সহজ হতো, শুধু খাওয়া আর বাঁচার জন্য দৌড়ঝাঁপ করে যেতে হচ্ছে। সেদিন সকালে কাকটা হঠাৎ একটা টুকরো পনির কিংবা মাছ খুঁজে পেল পাশের গ্রাম থেকে উড়ে আসার সময়। আনন্দে ডাল থেকে ডালে লাফিয়ে লাফিয়ে ঘুরতে লাগলো সে। আজকের সকালটা তো দুর্দান্ত, মনে মনে ভাবল। অন্যদিকে একই অরণ্যের এক কোণে ঘুমাচ্ছিল ধূর্ত শিয়াল। নাম তার ভোলা। বুদ্ধিতে তার জুড়ি মেলা ভার। অন্য প্রাণীরা যেমন তার চতুরতা দেখে মুগ্ধ হতো, তেমনি অনেকেই তার ধোঁকাবাজ স্বভাবের জন্য দূরত্ব বজায় রাখত। ভোলা সেই দিন সকালে উঠে নিজের ক্ষুধা মেটানোর চিন্তায় বেরিয়ে পড়ল। গরমকাল বলে খাবারের অভাব ছিল প্রকট। হঠাৎ সে দূর থেকে চোখে পড়ল কালুর একটি ডালে বসে কি যেন খাচ্ছে। সে একটু কাছে গিয়ে লক্ষ্য করল, ওহ, এটা তো পনিরের টুকরো। এতদিনে তার দেখা সবচেয়ে লোভনীয় খাবার। ভোলা ভাবল, এই পনিরটা যদি আমি পেতাম, তবে পুরো দিনের খাবারের চিন্তা থাকতো না। কিন্তু কাক তো আর এমনি এমনি খাবার ছাড়বে না, কিছু করতে হবে। ভোলা এক মুহূর্তে সিদ্ধান্ত নিয়ে ফেলল, এখানে কৌশল ছাড়া কিছুই কাজ করবে না। সে কাকের দিকে চেয়ে বলল, আরে কাকদা, কি অপরূপ সুন্দর তুমি আজ। তোমার পালকের দীপ্তি তো যেন মেঘের গায়ে রোদে খেলা। কালু অবাক হয়ে তাকালো। শিয়াল তাকে আগে কখনো এমন প্রশংসা করেনি। সে সন্দেহ করল, কিন্তু চুপ করে বসে রইল। ভোলা চালিয়ে গেল, তুমি যে গান গাও, তা তো আমি অনেক আগেই শুনেছি। সারা অরণ্য তোমার কণ্ঠের প্রশংসা করে। এমন সুরেলা গলাকার, প্লিজ একটা গান শোনাও না কাকদা। কালু গর্বে ফুলে উঠল। মনে মনে ভাবল, হয়তো সত্যিই আমার গলা এত সুন্দর। সে নিজের গুরুত্ব বুঝে একটু পেখম সোজা করল, আর গলা ফাঁক করে গান ধরল, কা কা কা। আর ঠিক তখনই তার ঠোঁট থেকে পনিরের টুকরোটা পড়ে গেল নিচে। ভোলা তখন ফটাফট সেটা তুলে নিয়ে পালিয়ে গেল। কালু কিছুক্ষণের জন্য হতভম্ব হয়ে গিয়েছিল। ভোলার হাসি আর তার লাফিয়ে চলে যাওয়ার শব্দ যেন কানে বাজতে লাগলো। ধুর, কি বোকা আমি, ওর প্রশংসা শুনে গান ধরলাম আর খাবার গেল। কিন্তু কালু কাক এমন ছিল না যে একবার হার মানাবে। সে নিজেই প্রতিজ্ঞা করল, এই শিয়ালকে শিখিয়ে দিতে হবে শিক্ষা। পরদিন ভোরেই সে অন্য কাকদের ডেকে বলল, আমরা কি শুধু ঠকতেই থাকবো? শিয়াল শুধু চতুর না, ধোঁকাবাজও। এবার আমাদের পালা। কাকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল। তারা ঠিক করলো, শিয়ালের কৌশলের জবাব দিতে হবে কৌশলে। 2 দিন পর ভোলা আবার সেই বটগাছের পাশে ঘুরছিল। হঠাৎ সে দেখল, কাকের ঠোঁটে আবারও কিছু ঝলমলে, এইবার পনিরের চেয়েও বড় এবং সুন্দর দেখতে একটা খাবার টুকরো। কিন্তু আজ কাকটা কথা বলছে না, গানও গাইছে না। সে নিশ্চুপ। ভোলা একটু দূর থেকে বলল, ওহে মহারাজ কাক, আজ তো আপনি আরো রাজকীয় দেখাচ্ছেন। আপনার মুখে আবার কি মণিমুক্ত? কাক চুপচাপ। ভোলা এবার একটু খবরে গেল। সে আরো কাছে এল। একটা গান, শুধু ছোট্ট একটা গান। তখনই কাক মাথা নাড়ল। ভোলা বিস্মিত। কাক এবার গলা খুলল, তুমি কি মনে করো আমি আগের মতোই বোকা আছি? আজ তোমার সব চেষ্টা ব্যর্থ। এবার আমার পালা। ওই খাবারটা আসলে খাবার না, মন দিয়ে বানানো। ভোলা চুপসে গেল। কিন্তু এরপর যা ঘটল তা একেবারেই অপ্রত্যাশিত। কাক তখন ডাকে সব কাক বন্ধুদের। 25-30টা কাক ডালে বসে গলা ফাটিয়ে হাহা হাসতে লাগলো। তারা ভোলাকে নিয়ে গানের গান বানিয়ে ফেলল। শিয়াল ভোলা ধোকা দিল, কাক এবার ফাঁদ পাতিল। প্রশংসা শুনে গান চেয়েছিল, এখন হায় মাটি কামড়াইতেছে। সেই গান শুনে শুনে লজ্জায় লাল হয়ে যায় ভোলা। সে বুঝে যায়, চতুরতার জবাবও চতুরতা দিয়ে দেওয়া যায়। সে একদম চুপচাপ চলে যায় বন থেকে একটু দূরে, যেখানে কেউ তাকে চেনে না। দিন যায়, মাস যায়। শিয়াল ভোলা নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে ধীরে ধীরে বদলাতে থাকে। সে এখন আর কারো কাছ থেকে খাবার কেড়ে নেয় না, নিজে শিকার করে, পরিশ্রম করে। অন্যদিকে কাক কালুও এক নতুন শিক্ষা পায়, প্রশংসা সবসময় সত্য নয়।
আর নিজের অহংকারী নিজের সর্বনাশ ডেকে আনে। তারা দুজনই একে অপরের অস্তিত্বকে সম্মান করতে শেখে এবং একসময় আবার দেখা হলে হাসি মুখে একে অপরকে সাবধান বলে স্মরণ করিয়ে দেয় তাদের প্রথম দেখা আর ধোঁকার স্মৃতি।